আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের নিজের নাম দিয়ে বাংলায় রিংটোন তৈরি করবেন। আমরা আমাদের মোবাইলে বিভিন্ন মিউজিক রিংটোন হিসেবে ব্যবহার করি। তবে এখানে যদি আপনি আপনার নামে বাংলায় রিংটোন করে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু শুনতে খুবই ইন্টারেস্টিং লাগবে। আপনি যখন আপনার নামে বাংলা রিংটোন তৈরি করে আপনার ফোনে ব্যবহার করবেন, তখন আপনার ফোনে কল আসলে আপনার আশেপাশে থাকা লোকজন কিন্তু অবাক হয়ে যাবে। তারা কিন্তু আপনাকে জিজ্ঞেস করতে বাধ্য হবে যে আপনি কিভাবে এই অসাধারণ কাজটি করলেন। তো বন্ধুরা, আমি এখন দেখাবো কিভাবে আপনারা আপনাদের নাম দিয়ে বাংলায় রিংটোন তৈরি করবেন। আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ পাশে থাকা লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেন এবং আপনার মতামত জানিয়ে আমাদেরকে একটা কমেন্ট করতে পারেন। ওয়েলকাম ব্যাক বন্ধুরা। তো নিজের নামে বাংলা রিংটোন তৈরি করার জন্য প্রথমে আপনারা যেকোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি এখান থেকে গুগল ক্রোমটা সিলেক্ট করলাম। এরপর আমি এখানে সার্চ বক্সে লিখব ftmr.party। লেখার পর আপনারা সার্চ করবেন। আমি স্ক্রিনে এটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা লিখে নেবেন। ওকে। তো সার্চ করার পর রিংটোন তৈরি করার ওয়েবসাইটটি ওপেন হবে। এরপর আপনারা এখানে দেখতে পারবেন নেম রিংটোন মেকার নামে একটা অপশন। এই অপশনটাতে জাস্ট আপনারা একটা ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনার পেজটা এরকম হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনারা এখানে প্রথমে খালি বক্সে দেখতে পারবেন ল্যাঙ্গুয়েজ। এই ল্যাঙ্গুয়েজ অপশনে জাস্ট আপনারা একটা ক্লিক করবেন। যে ভাষায় আপনারা রিংটোনটা তৈরি করতে চান সেই ভাষায় একটা ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনারা যদি বাংলায় রিংটোন তৈরি করতে চান তাহলে বাংলা সিলেক্ট করবেন। এরপর আপনার পাশের বক্সে দেখতে পারবেন ফোনের মডেল। আপনারা এখান থেকে যে ফোনের মডেলের রিংটোন তৈরি করতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে Xiaomiটা সিলেক্ট করলাম। ওকে, সিলেক্ট করার পর আপনারা এখানে খালি বক্সে দেখতে পারবেন, একটা খালি বক্স দেখতে পাচ্ছেন। এখানে আপনারা আপনাদের নামটা লিখবেন বাংলাতে। তো আমি এখানে আমার নামটা লিখতেছি। ওকে, নামটা দেওয়ার পর আপনারা এখানে নিচের খালি বক্সে দেখতে পারবেন এই অপশনটাতে জাস্ট আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন যেগুলো আপনার নামের সাথে, সাথে বেজে উঠবে। যেমন কেউ আপনাকে ফোন করছে, তোমার একটা ফোন আছে, আপনার ফোন বেজে উঠেছে। তো আমরা এখান থেকে যেকোনো একটা সিলেক্ট করবেন অথবা নিজের মতো কাস্টমাইজ করে নিবেন। ওকে, তো আমি একটা সিলেক্ট করলাম। করার পর আপনারা এখানে ক্রিয়েট অপশন দেখতে পারবেন। জাস্ট আপনারা এখানে ক্রিয়েট অপশনে একটা ক্লিক করবেন। ওকে, ক্রিয়েট অপশনে ক্লিক করার সাথে, সাথে আপনাদের নামের বাংলা রিংটোন কিন্তু তৈরি হয়ে যাবে। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে তৈরি হয়ে গেছে। এরপর আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে এখান থেকে এটাকে ডাউনলোড করে নিব। আমার এখানে এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, আমি যে পদ্ধতিটা দেখালাম এই পদ্ধতির মাধ্যমে আপনারা খুব সহজেই আপনাদের নিজের নামে বাংলায় রিংটোন তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।